এসো না গো। এই তো চল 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 চল। যেতে পারবো কি দেখ। ভাবছি যে আলু কাবলি করব বাড়িতে, কিন্তু সে আর হয়ে উঠছে না। আর আগে তো বাইরে গিয়ে তবুও খাওয়া দাওয়া হতো, এখন তো সেরকম বাইরেও যাচ্ছি না আর খাওয়া দাওয়া হচ্ছে না। সেই জন্য বাড়িতেই আজকে অ্যারেঞ্জ করে ফেললাম আলু কাবলি তৈরি করব। সেটা ভালোই জোরে আরম্ভ হয়ে গেছে। আর যত মানে ঝড় হচ্ছে, এই যে এইখানে যে টিনগুলো দিয়ে রেখেছে ঢক ঢক করে আওয়াজ হচ্ছে বাবারে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে অনেক তাড়াতাড়ি আমি কাজে বসে গিয়েছিলাম, কারণটা হচ্ছে এখন একটু মন্দিরে যাব। আজকে মন্দিরে হচ্ছে সময়চণ্ডী মায়ের পুজো আছে, তো সেইটা তোমাদের সাথে শেয়ারও করব, আর আমাদের একটু অল্প করে পুজোও দিয়ে চলে আসবো। তো চলো বেরোনো যাক। আমার মাদার ইন্ডিয়া ওখানে রেডি হয়ে বসে আছে, তো গাড়ি করে যাব। এখন আগে মিষ্টিটা কিনে আসি, তারপরে যাব। তো চলো যাওয়া যাক। জানলাটা বন্ধও করে দিই, নাহলে আমাদের কালু মহারাজ এতে খাটে এসে বসে থাকবে। আর এই যে আঁকি বুকিগুলো কে কেটেছে জানো? আমার দিদির যে কন্যা, আমাদের ছোটিমা, সেইগুলো ছোটোবেলায় এখানে এঁকেছে। থাক, পর্দাটা থাক মা। 9টা বাজে, আমি কাজেও বসে গেছিলাম 7টা থেকে, কারণ আস্তে আস্তে যদি একটু লেট হয় তো কাজটা করতে দেরি হয়ে যাবে। তো চলো এখন বেরোনো যাক। এখন আমরা মন্দিরে পৌঁছেও গেছি, মা আর আমি দুজনে মিলে পৌঁছে গেছি। এবার একটু পুজোও দেব। এই পুজোটা বাপিই করে, তো এই পুজো হয় আমাদের বৈশাখ মাসে। এই পুজোর হচ্ছে মা চণ্ডীর পুজো। তো এর পিছনে একটা অনেক বড় গল্প আছে, আমি যতটুকু জানি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই সংলগ্ন এলাকায় পান বরজ ছিল। সেই পান বরজে শুঁয়োপোকার উৎপাতে পুরো পান বরজ নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। তো অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় সেখানকার লোকেদের, যারা চাষ করেছিলেন। তো সেই জন্য সেখান থেকে একটা মা চণ্ডীর পুজো ওনারা শুরু করেন। সেই থেকেই এই মায়ের নাম হয়ে যায় মা সময়চণ্ডী। তো এইটা বাপি অনেক বছর ধরেই এখানে পুজো করছে। তো আমরা আজকে গিয়েছিলাম, প্রত্যেক বছরই যাই। আগে যখন আমি জব করতাম না, তখন বেশিরভাগ টাইমটাই বাপির সাথে থাকতে পারতাম, কিন্তু আজকে যেহেতু আবার গিয়ে অফিসের কাজে বসতে হবে, সেই জন্য শুধুমাত্র মাকে একটু পুজো দিয়েই আমরা চলে এলাম। তো এইখানে পাড়ার যত কাকিমা আছে, কাকুরা আছে, সবাই মিলে হেল্প করে, সাহায্য করে দেয় পুজোতে। আর আমরা যতক্ষণ পারলাম মা আর আমি দুজনে একটু মন্দিরে বসলাম, বসে চলে এলাম। আমরা পুষ্পাঞ্জলি দিনই এমনি পুজো দিয়ে চলে এলাম। তো এখন বাড়ি যাচ্ছি। বলো মা। বাড়ি ফিরে রান্না বান্না আছে, ওর অফিস আছে। হ্যাঁ, গিয়ে বসবো। এখন 9:30 বাজে, পুরো 9:30। বসে যাবো গিয়ে। আজকে সকাল সকালই কাজ করতে শুরু করে দিয়েছিলাম ওই মন্দিরে আসবো বলে। তো চলো বাড়ি যাই। যাওয়ার পথে দেখলাম যে এরকম ফুলের গাছ অনেক দেখতে পাচ্ছি স্টেডিয়ামে, কিন্তু কি ফুল জানি না, এত সুন্দর লাগছে। এখানটা ওই সুইমিং শেখায় ওই সামনেটাতেই আর কি, এত সুন্দর লাগছে। এখানে এরকম দুটো কালারের ফুল আছে, একটা হলুদ আর একটা এই পার্পল কালারের। ওই দিকটায় আছে। এইখানে গাছটা দেখে মাকে বললাম দাঁড়াও একটা ভিডিও করি, বেশ ভালো লাগছে। আমি এখানে কাজ করছি, আর মা বসিয়েছে কালুর ভাত, মানে মাছটা সেদ্ধ করে যেরকম সেটা বসিয়েছে। কালু কিরম করছে তোমাদের সাথে সেটা শেয়ার করি, দাঁড়াও। কিরম চোখটা জ্বলছে দেখো। ওখানে মা মাছ বসিয়ে এসছে, ও যেই ধোঁয়াটা উঠছে
ও অমনি গ্যাসের দিকে তাকিয়ে আছে। কি রে, কিছু বল, তোর হয়ে কথা বলছি। কালু, এই কালু, এর গায়ের কালারটা অন্যরকম ছিল। এর বয়স যত বাড়ছে, বাড়ার সাথে সাথে না গায়ের এই লোমগুলো মানে পরিমাণটা কম হয়ে যাচ্ছে, তারপর কালারটাও কিরম ফেড হয়ে যাচ্ছে। কত জোর ঝড় উঠেছে দেখো, আর ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে। এই আমফানের পরে ঝড় হলে আমার খুব ভয় করে। এমন ঝড় ওঠে না, ওই যে দূরে একটা বাড়ি আছে, ওইটা আমফানের সময় পুরো চাল ফাল উড়ে একদম পিছনের দিকে পুকুরে পড়ে গিয়েছিল। সে আমফানের দিন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকে নানান রকম অবস্থা, মানে গাছ পড়ে আছে। মা, এই দাঁড়া দাঁড়া, একটা ঘুড়ি সুতো পেয়েছি দেখো। হ্যাঁ, একটা ঘুড়ির সুতো। হ্যাঁ, আমাদের এখানটা যা তারে অবস্থা, বাপরে বাপ। তো সেই আমফানের সময় অবশ্যই এই দিকের এই ফ্ল্যাটটা হয়নি, তখন এদিকটা পুরো জঙ্গল মতো ছিল আর কি। ঝড় উঠেছে বাপরে বাপ, বৃষ্টি হওয়া বাবা, ঝড় উঠলেই ভয় লাগে। মাটির এই যে গন্ধটা দারুণ লাগে, চারিদিকটা একদম তেতে ছিল, বৃষ্টি হতে একদম মাটির গন্ধটা আসছে, বেশ মিষ্টি গন্ধ, আর ভালোই পড়ছে, আর বাজও পড়ছে সাথে সাথে। ঘরে চলে যাই এবার। বৃষ্টিটা ভালোই জোরে আরম্ভ হয়ে গেছে। আর যত মানে ঝড় হচ্ছে, এই যে এইখানে যে টিনগুলো দিয়ে রেখেছে, ঢক ঢক করে আওয়াজ হচ্ছে বাবারে। হ্যাঁ, ও তো খুলবেই। ওইভাবে ভাবছি যে আলু কাবলি করবো বাড়িতে, কিন্তু সে আর হয়ে উঠছে না। আর আগে তো বাইরে গিয়ে তবুও খাওয়া দাওয়া হতো, এখন তো সেরকম বাইরেও যাচ্ছি না, আর খাওয়া দাওয়া হচ্ছে না। সেই জন্য বাড়িতেই আজকে অ্যারেঞ্জ করে ফেললাম আলু কাবলি তৈরি করব। তো মা এখন মাখবে, এইখানে সব জোগাড় জানতে আছে। মা, কি কি দিচ্ছ বলে দাও। কাঁচা ছোলা আর মটর সেদ্ধ, এখানে আছে ঝুড়ি ভাজা, এখানে আছে তেঁতুলের গাছ, আর এখানে আছে শশা কুচোনো, আলু কুচোনো, মানে সেদ্ধ আলু কুচোনো, আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে ভাজা মশলা, সাদা নুন, বিট নুন, পেঁয়াজটা আলাদা করে রাখা হয়েছে, কারণ হচ্ছে ঠাকুমা তো পেঁয়াজ খান না, তো ওই কারণে পেঁয়াজটা আলাদা করে রাখা হয়েছে। আর হচ্ছে আলুটা আমরা কমই দিচ্ছি, আর একটু এই যে ছোলা বলো পেঁয়াজ বলো এগুলো একটু বেশি দেওয়া হচ্ছে। তো মা চটপট করে মেখে ফেলুক, আমার আর তছ হয়েছে না, তাড়াতাড়ি করে মেখে ফেলুক, এবার খেয়ে নেবো, তারপর আবার মিটিং আছে অফিসের। ভাজা মশলা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, সেটাতেই একদম ঘর ম করছে। জিরে আর শুকনো লঙ্কা। এখন মা দিচ্ছে ছোলা। ঝুড়ি ভাজাটা দিয়ে দাও। জিভে জল এসে গেছে আমার একদম। বেশি হয়ে গেছে মা ওই তেঁতুলটা। না না, পেঁয়াজটা এখনো দেওয়া হয়নি, পেঁয়াজটা পরে দেওয়া হবে। আগে এটা মাখিয়ে ঠাকুমাকে দিয়ে আসবো। ও দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটু তেঁতুল দিয়ে দাও, টক হবে তবে না। লঙ্কা কিন্তু অনেকগুলোই দেওয়া হয়েছে।
ভালোই একটু ঝাল ঝাল না হলে খাওয়া যাবে। চলো ঠাকুমাকে আগে দিয়ে আসি, তারপরে আমরা টেস্ট করব। দিয়ে চলে এসেছি, এবারে মা পেঁয়াজটা ওর সাথে মিক্সড করে দেবে। তো আর ওয়েট করা যাচ্ছে না, এবার আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। অনেকগুলো লঙ্কা পড়ে গেল গো মা বাটিতে, দেখো। খা না, ঝাল ঝালই তো খাবি। ওরে বাবারি, এখন 8টা 10 বাজে আর আমাদের অফিসও শেষ। মা আর আমি তাই একটু ছাদে বসে আছি, বাপিও নেই এখন, বেরিয়েছে। তো এখন এত সুন্দর আবহাওয়াটা হয়ে গেছে কি বলবো, মানে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার। আর এর মধ্যে একটা ইনসিডেন্টও ঘটে গেছে, যেটা আমি তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো, এখন বলছি না, এখন একটুখানি তোমরা ওয়েট করো। আর এই যে আমার মাদার ইন্ডিয়াও বসে আছে, আর এই যে আমার চেয়ার, দুজনে বসে এখন একটুখানি গল্প গুজব করবো, তারপরে নিচে যাব। এখন এত সুন্দর ওয়েদারটা, কি ভাল লাগছে। এই আমার ঝড় হলেই বাবু খুব ভয় করে, তার থেকে এরকম ওয়েদার, হালকা হালকা বৃষ্টি আর সাথে অল্প মৃদু হাওয়া, বেশ ভালো। কিন্তু তবে তো আর সব কিছু আমার মতে হবে না, প্রকৃতির নিয়মে সব কিছুই হবে। মানে যার সাথে আমরা যুদ্ধ ঝগড়া ঝাঁটি করেও কিছু পারবো না, সে তার নিয়মে সব কিছুই করবে। আর ফুলগুলোকে দেখো, কালারগুলো এত সুন্দর লাগছে এখানে, ওরা একদম তরতাজা হয়ে গেছে, তাই না বলো মা? হ্যাঁ, হ্যাঁ, ফুলগুলো দেখতে ভালো লাগে। কি সুন্দর লাগছে। আর ওইদিকে বৃষ্টির জল পেয়ে আমাদের বেলকুড়িও এসছে। কালকে এত সুন্দর, সত্যি সন্ধ্যাবেলা ওই তো একটা ফুটেওছে গো, দুটো দেখো, এত সুন্দর গন্ধ ছাড়ছিল। হ্যাঁ, এত সুন্দর গন্ধ ছাড়ছিল, কালকে এখানটা বসেছিলাম রাত্রিবেলা, বেশ সুন্দর গন্ধ ছাড়ছিল। তোমাদের বলছিলাম যে নিচে গিয়ে একটা জিনিস দেখাবো, কিছুই না, এই একটা দেখো বদ্রি পাখি, ওই আমাদের এই বাইরের দরজার ওখানটা বসেছিল সন্ধেবেলা। হ্যাঁ, ওকে মা প্রথম দেখতে পায়, তবে এই দেখো, এই দেখো বসে আছে, ওর চোখে আবার আলো না দেয়াই ভালো। হ্যাঁ, ও ওখানে মানে ঝড় ঝাপটায় বাড়ি যেতে পারেনি, তাই রাস্তায় পড়ে গিয়েছিল গাছ থেকে। আর আমাদের ওই যে চূর্ণ মুন্নু সব ওখানে বসেছিল, যদি ধরে নেয় সেই ভয়ে আমি একটু ওকে ধরে রেখেছি। আমি তো ধরতে পারিনি, সে কি জ্বালাতন, সে ও উঠছে, আমিও সাথে সাথে ওর সাথে লাফাচ্ছি। তো যাই হোক, অনেক যুদ্ধর পরে হ্যাঁ ধরেছি ওকে। এই যে বসে আছে দেখো। আর এইটা হচ্ছে আমার ছোটিমার ছোটোবেলার সেই যে এগুলো হয় না বক্সগুলো, জামা কাপড় থাকতো, তাই তোমার বলো একটু। ওই মানুর এটা ছিল, মানুর, আচ্ছা, মানুর হয়ে যাওয়ার পর ওকে দিয়েছিল যখন হয়েছিল। ও আচ্ছা, তো সেই এটার ভিতরে ওকে এখন রেখেছি, তবে পুষবো না, কারণ হচ্ছে পাখিকে পোষা উচিত নয় আমার মনে হয়, কারণ ওদেরকে উড়তে দেয়াই ভালো। আর আমরা কখন কোথায় থাকবো তার নেই ঠিকানা। হ্যাঁ, সেই এদিক ওদিক যাবো, কে দেখবে। তবুও কি বলতো, আমরা যতই ঘরে থাকি না কেন, পাখি পোষা উচিত নয়, কারণ ওদের তো উড়তে দেয়াই ভালো। ওরা গাছেই মানে হ্যাঁ, সুন্দর, এই গাছে গাছে বসে ঘুরে আছে বেড়াবে। দেখেছো, কামড়ে দিয়েছে আমাকে আবার। এই দেখো, গায়ের কালারটা খুব সুন্দর, ও উড়তে পারবে। কালকে ভোরবেলা ছাদে গিয়ে ওকে ছেড়ে জলে দেবো। ভিজে একবারে একসাথে দিলে বলে উঠতে পারে না। হ্যাঁ, ডানা ভারী হয়ে গেছিল। আর এই যে দেখো, এইখানে পেপারও পেতে দিয়েছি। আর মা বললো, মা এদিকে একটু আলোটা দেখো, এই দেখো মা বললো সামা চাল দিতে, সামা চাল ছিল, হ্যাঁ, আর একটু জল দিয়েছি বাটিতে। তো ভিতরে এখন দিয়ে দিই, কালকে সকালে ওকে ছেড়ে দেব। বেশ বসে আছে কিন্তু, এবার যদি আমাদের কালুরাম এসে একবার দেখে, বেরোসনি বাবু, ভিতরে থাক। মাংসের ঝোল খেয়ে নেয়। হ্যাঁ, কালুরাম যদি দেখে একবার, কালু যদিও নাও দেখে, ওর বউ এসে কিন্তু ধরে নেবে, ওটা খুব চালাক আছে। এবার খাবারটা দিয়ে দিই, জানি না আবার আমাকে কামড়াতে আসবে কিনা। ও তো ভাবছে আমি দোষী, ওকে ধরে রেখেছি। উড়বি না, দিয়ে দে, হাতগুলি দিয়ে দে। ওড়ে না, ওড়ে না, ঢোক ঢোক ঢোক, মাথা ঢোকা, ঢোক। আরে খেতে দিয়েছি, খা না বাপু। এখানটা বসে আছে দেখো। তুই দিয়ে দে না, ও ঠিক নেমে যাবে, দে। না না, মাথাটা যদি লেগে যায়।
ও কিছু লাগবে না রে ভাই, ও ঠিক চলে যাবে। ঘরটা আটকে যাচ্ছে, জলটা দিয়ে দে। উড়ে যাবে, দাঁড়াও আগে ও একটু নাবো। এটা হাতে দিয়ে নাবি দে। এই নাম, এ খুব বদমাইশ আছে, নাম না রে, তোকে নিয়ে তো খুব যন্ত্রণা হলো। বাবু হ্যাঁ নেমেছি, খুব, হ্যাঁ জলটা দিয়ে দে এবারে। ও পাশ আছে, জলটা দিয়ে দে। দেখ। ওই দেখো ওই দিকটা, দেখো ওই দিকে হুম। কামড়ে দিয়েছে আমাকে কিন্তু। এই যে ভেতরে বসে আছে, খাওয়া দাওয়া করুক, কালকে ওকে ওর জায়গা ছেড়ে দেবো, আকাশে উড়ে যাবে, আকাশের জিনিস আকাশে উড়ে যাবে। হ্যাঁ, ও সারাটা রাত এরকম এই গায়ে আটকেই বসে রয়েছে, না কিছু খেয়েছে না কিছু। ওকে এবার চলো ছাদে ছেড়ে দিতে যাচ্ছি, সকাল হয়ে গেছে, উঠছে ভালোই। কি রে চ, চল। কি রে চ চ, ওকে ছাড়ি দেখি কি হয়। বেশি উঠছে দেখো, এত ছটপট করছে কেন বলো তো? আদৌ উড়বে তো? আমার তো ভয় লাগছে। মা এসো না গো, এই তো চল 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 চল। যেতে পারবো কি দেখ। ছেড়ে দে। হ্যাঁ ছেড়ে তো দেবো। কালু নেই তো এখানে, একবার দেখে নাও তো। না রে ভাই, এই তো দাঁড়ান, এ উড়ে চলে গেল দেখো, এলি উড়ে চলে গেল। পিছনে চলে হ্যাঁ, ও একদম কিচ্ছু খায়নি, রেডি হয়েছিল। হ্যাঁ উড়ে গেল। পাখিদের কোনোদিনও পুষতে নেই আমার মনে হয়, কারণ হ্যাঁ সে একদম মানে এ সীমানায় নেই, ত্রিসীমানায় নেই। ও ছাড়া পাখি, কারো ধরা পাখি নয় কিন্তু, একদম ফরফর ফরফর করে উড়ে গেল। পাখিকে সব সময় ছেড়ে দিতে হয়, কারণ ওদের মানে আকাশে ওড়ার জন্যই ওরা মানে ভগবানের সৃষ্টি, কোনোদিন ওদেরকে ধরে রাখা উচিত না। আমাদেরকে ধরো কেউ ধরে রাখলো, তাহলে কি আমরা মানে আমাদের বন্দি জীবন কি আমরা মেনে নিতে পারবো? সেরকম ওদেরও সবসময় ছেড়ে দিতে হয়। যারা পোষে ঠিক আছে, কিন্তু আমার নিজস্ব মতামত বা আমার বাড়ির লোকেরা মতামত যে কখনো পাখিকে ধরে রাখতে নেই, ওরা আকাশেই সুন্দর। যাই হোক, এবারে সকালটা শুরু করি, আর আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিই। এটা ফুলটা একদম হয়ে গেছে,